আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন তুরস্কের আদানা শহর থেকে বলছি। বাংলাদেশ মুসলিম ইন মালয়েশিয়া থেকে পাঠানো সহযোগিতা আমরা তুরস্কে যে গত 6 তারিখে যে ভূমিকম্প হয়েছে সেই ভূমিকম্পে আক্রান্ত মানুষজনের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। বাংলাদেশ মুসলিম ইন মালয়েশিয়ার পক্ষ থেকে আমাদের কাছে যে সহযোগিতা পৌঁছানো হয়েছে সেটা আমরা একদম ফিল্ডে গিয়ে যেখান থেকে মানুষ আক্রান্ত হয়েছে তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। এখন এখানে দেখতে হচ্ছে যে আমাদের এখানে কিছু ফুড প্যাকস আছে যেগুলোর ভিতরে প্রায় প্রত্যেকটার ভিতরে হচ্ছে 16টা করে আইটেমস আছে, যেগুলোতে চাল, ডাল এবং যেগুলো প্রয়োজনীয় জিনিসপত্র আছে। আমরা আগে থেকে ফিল্ডে যোগাযোগ করেছি, সেখানে কিসের প্রয়োজন আছে সেটা আগে বের করার চেষ্টা করেছি এবং হচ্ছে এখানে কিছু আরো বেশ কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে স্পেশালি মেয়েদের জন্য প্রয়োজন, এগুলো আসলে অনেক বেশি প্রয়োজন ছিল, সেখানে আমরা সেইগুলো নেওয়ার চেষ্টা করেছি এবং এখানে এখন আদালত থেকে দোকান থেকে নেওয়ার পরে আমরা এখন গাড়িতে উঠছি, গাড়িতে উঠিয়ে হচ্ছে আমরা এখন সরাসরি চলে যাবো ফিল্ডে, যেখানে আমরা এগুলো ডিস্ট্রিবিউশন করবো ইনশাআল্লাহ। তুরস্কের পক্ষ থেকে এবং বাংলাদেশ কমিউনিটি ইন তুরস্কের পক্ষ থেকে, তুরস্কের সমস্ত মানুষের পক্ষ থেকে বাংলাদেশ মুসলিম ইন মালয়েশিয়াকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ আপনাদের দানকে কবুল করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুকরান জাজিলান।